ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে তৈরি করে দেখাবো টেস্টি কাঢ়া রেসিপি। সর্দি কাশিতে বা এই করোনার সময়ে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য ভীষণ জরুরি এই ড্রিঙ্ক। এটার টেস্টকে আরও বাড়ানোর জন্য শেষে থাকবে একটা সিক্রেট টিপস। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে একটা সসপ্যান নিয়েছি, এর মধ্যে এক টুকরো দারচিনি ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর 4টে লবঙ্গ নিয়েছি, লবঙ্গগুলো এইভাবে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 2টো ছোট এলাচ, এই দুটো ঠিক এইভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর 7-8টা গোলমরিচ নিয়েছি, এগুলো এইভাবে একটু ভেঙে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এইবার এর সাথে 1 ইঞ্চি সাইজের আদা টুকরো করে কেটে দিলাম, আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন। 1/2 টেবিল স্পুন জিরে দিলাম, 1/2 টেবিল স্পুন মৌরি দিলাম, আর 1/2 টেবিল স্পুন ধনে দিলাম, আর 1/2 টেবিল স্পুন জোয়ান দিলাম, আর 6-7টা তুলসী পাতা এইভাবে ম্যাশ করে দিয়ে দিলাম, আর 4-5টা পুদিনা পাতা এইভাবে দিয়ে দিলাম। প্রত্যেকটি উপাদান শরীরের পক্ষে ভীষণ উপকারী। এবারে আমি 3 গ্লাস জল অ্যাড করছি। আমি যে উপাদানগুলো দেখালাম এগুলো 3 গ্লাস জলের জন্য। বেশি জল নিলে উপাদানগুলো একটু বাড়িয়ে দেবেন। এবার গ্যাস অন করে হাই হিটে একটা বয়েল আসা পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। তারপর হিটটা মিডিয়াম করে দিয়ে এর সাথে 1 টিস্পুন হলুদ অ্যাড করলাম। হলুদ সর্দি কাশিতে ভীষণ উপকারী। এটা ন্যাচারাল অ্যান্টিসেপটিকের কাজ করে আর স্কিনের জন্য খুব উপকারী হয়। এবার মিডিয়াম হিটে 5 মিনিট এটা বয়েল করে নেব, যতক্ষণ না গাঢ় লাল কালার হয়ে যায়। এটা দিনে 2বার আপনি গরম গরম খেতে পারেন, তবে খালি পেটে খাবেন না। এটা আরও টেস্টি করার জন্য এর সাথে মধু, বিট লবণ আর পাতিলেবুর রস অ্যাড করতে পারেন। এই ড্রিঙ্ক ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত। এটা সকাল সন্ধে পান করুন আর আপনার ইমিউনিটিকে বাড়িয়ে তুলুন আর করোনার বিরুদ্ধে মোকাবিলা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আপনার মতামত জানান কমেন্ট সেকশানে। আর সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।